আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমার আজকের বিষয় কদবেল। নুন ঝাল দিয়ে কদবেল মাখা খেয়ে দেখেছেন? স্বাদে গন্ধে অতুলনীয়। পুষ্টি বিচার করলেও কদবেলের জুড়ি নেই। হজমের সমস্যা হচ্ছে? কদবেল আছে না? বাজারে এখন চোখে পড়বে নানা আকারের কদবেল। কথায় আছে কদবেল খেলে ওষুধের খরচ কমে যায়, কারণ কদবেলের অনেক গুণ। কাঁচা ও পাকা কদবেল খাওয়া হয়। এছাড়া আচার, চাটনি বানাতেও কদবেল ব্যবহৃত হয়। পাকা কদবেল ভর্তা বানিয়ে খাওয়া বেশ জনপ্রিয়। পুষ্টি ও ঔষধি গুণ রয়েছে মৌসুমী ফল কদবেলে। কদবেল অতি পরিচিত একটি দেশীয় ফল। মৌসুমী ফল হিসেবে এর জুড়ি মেলা ভার। সব বয়সের মানুষেরই এটি অনেক পছন্দের একটি ফল। শরতে যখন অন্য ফল বাজারে কম থাকে, তখন এই কদবেলে হয়ে ওঠে অনন্য। বিশেষ করে শিশু কিশোরদের অনেকেই টিফিনের পয়সা বাঁচিয়ে লবণ মরিচ মাখিয়ে পাকা কদবেলের মধ্যে কাঠি ঢুকিয়ে তার শ্বাস খাওয়ায় মেতে ওঠেন। পথে ঘাটে কদবেলের পসরা প্রায় নিয়মিতই চোখে পড়ে। আমের চেয়ে 3.5 গুণ, কাঁঠালের 2 গুণ আর আমলকি ও আনারসের চেয়ে প্রায় 4 গুণ বেশি পরিমাণ আমিষ রয়েছে ফলটিতে। বর্ষার শেষে যখন বাজারে দেশি ফলের ঘাটতি তৈরি হয়, তখন দেখা যায় কদবেল। শ্বাসের ভেতর থাকে ছোট ছোট অনেক হালকা বাদামি রঙের বীজ। বীজ থেকে সহজে চারা হয়। ফুল ফোটে মার্চ এপ্রিলে, কিন্তু ফল পাকে সেপ্টেম্বর অক্টোবরে। প্রতি 100 গ্রাম কদবেলের পুষ্টিমান: পানীয় অংশ 85.6 গ্রাম, খনিজ পদার্থ 2.2 গ্রাম, খাদ্য শক্তি 49 কিলো ক্যালোরি, আমিষ 3.5 গ্রাম, চর্বি 0.1 গ্রাম, শর্করা 8.6 গ্রাম, ক্যালসিয়াম 5.9 মিলিগ্রাম, লৌহ 0.6 মিলিগ্রাম, ভিটামিন বি 0.80 মিলিগ্রাম এবং ভিটামিন সি 13 মিলিগ্রাম এবং প্রতি 100 গ্রামের শক্তি উৎপাদন ক্ষমতা 49 কিলো ক্যালোরি। চলুন এবার জেনে নেওয়া যাক কদবেলের কিছু গুণের কথা। কদবেল লিভার ও হার্টের জন্য বেশ উপকারী। কদবেলের মধ্যে যে ট্যানিন থাকে তার দীর্ঘদিনের ডায়রিয়া ও পেট ব্যথা ভালো করতে সাহায্য করে। কলেরা ও পাইলসেরও প্রতিষেধক হিসেবে কাজ করে এই ফল। দীর্ঘদিনের কোষ্ঠকাঠিন্য আর আমাশয়ে কদবেল বেশ উপকারী। পেপটিক আলসার সারাতেও কদবেল ভালো কাজ করে। কদবেল রক্ত পরিষ্কার ও রক্তচাপ নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। রক্ত স্বল্পতা দূর করতেও এর জুড়ি মেলা ভার। এটি শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণ করে, স্নায়ুর শক্তি বাড়ায়। বিশেষজ্ঞদের মতে কদবেলে রয়েছে প্রচুর পরিমাণে ফাইবার এবং ভিটামিন সি, যা নিয়মিত খেলে দীর্ঘদিনের কোষ্ঠকাঠিন্য ও আমাশয় নিরাময় হয় সহজেই। জিভে জল আসার আগেই একটি পাকা কদবেল লবণ মরিচ মাখিয়ে খেয়ে নিন ঝটপট। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর বেশি বেশি ফল খাবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য লাইফ অ্যান্ড নেচার চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।